ঘামছি কপাল বাসুব বরুণ অগ্নি যমরাজ কাল ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ বেদমাতা সরস্বতীর লয়নু শরণ বন্দিলাম কর জোরে পদকমলার বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তিয়ার সকলের পদ পদ্মে করিলাম নতি সূর্যপুত্র শনিশ্চর কৈব ভারতী সুমঙ্গল ব্রাহ্মণের উপাখ্যান শ্রীহরি নামেতে এক আছিল ব্রাহ্মণ করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার পণ দ্বিজ সেবা করে তার নাহিক ক্ষমতা সুদ্বাবু বল হে সম্প্রতি শুনিয়া দ্বিজের পুত্র কহে সমুদায় সুমঙ্গল নাম ধরি অহিক মহোদয় অতিদিন দুঃখে আমি নাহি পিতা মাতা স্বদেশে বিদেশে আমি যাই যথা তথা বাতুলে প্রায় আমি ভূমি দেশে দেশে জীবন ধারণ করি অতিশয় ক্লেশে শিবত্ব বলেন দ্বিজ চিন্তা পরিহর আমার আলোয় থাকি মরে কৃপা করো শাস্ত্রেতে নিপুণ তুমি বুঝি অনুমানে আমারে করো তুষ্ট বাক্যে সন্ধানে আমার আছে দুই যুগল নন্দন তব স্থানে পড়াইব এই আকিঞ্চন জ্ঞানবাণী সুখ দুঃখ সমসম জ্ঞান যখন যে দশা ঘটে উভয় সমান শুনিয়া ভূপতি বাক্য সন্তুষ্ট হইল এইরূপ কয়দিন অতীত হইল কোনো কষ্ট নাই আর সদা সুখে রয়